তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন ট্রেনের ওয়েট করছি, কখন যে আসে ট্রেন দেখা যাক। আসলে নিশ্চয়ই যাবা। কই তোমরা কই যাবা? আমরা এমনি স্টেশনে ঘুরতে এসেছি, টাইম পাস। তাই সত্যি? গজন কই যাবি? গজন মানালি মানালি দেখ, মানালি হচ্ছে না আমার। এই যে ট্রেন দাঁড়ায় রয়েছে এখানে। এখানে শুয়ে আছো? ঘুম লাগতেছে? নাই তা দাঁড়া দাঁড়া যাবি? সিটটা খালি আছে, বয়। হ্যাঁ বয় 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 না, টিকিট কাটছ নাই? বসো বসো বসো। লজ্জা লাগে নাকি? লজ্জা বাবু, লজ্জা লাগে? আমরা যাচ্ছি টুকটুক করে শালির বাড়ি। আর তোমার কি শিয়ের বাড়ি না? পিসির বাড়ি। আমার শালির বাড়ি। পিসি হয়, মাসি হয় না? আমার বোন কি হয়? পিসি হয় না মাসি হয়? মাসি আর মাসি। জি গরম। অ্যাকচুয়ালি এটা হলো মহাশ্মশান। মহাশ্মশানের সামনে এসেছিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা শিবের মূর্তি আছে। আমাদের দিনের বেলা দেখানো হলো না, তা একটু আমি দেখা দিচ্ছি। হ্যালো গাইস, তো আজকে এসে পড়েছি আমি অ্যাকচুয়ালি শালির ঘরে। তো শালির ঘরে এসে বললে শালি বলে গেম খেলবে। কি গেম দেখতে পাচ্ছ, এদিক দিয়ে দেখা দাও কি কি গেম আজকে এনেছি। অ্যাকচুয়ালি এটা ঘুরাইলে বন্ধুরা, এটা যখন ঘুরাবো তখন বলে যেটা যেখানে মানে সার্কেলে যেখানে যেটা পড়বে ওটা খেতে হবে, ঠিক আছে? তো আজকে আইটেমটা কি আছে আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, খারাপ খারাপ গলা বলছি, খারাপ খারাপ গলা বলছি। আর এগুলো সব জিজু খাবে কিন্তু, হ্যাঁ এই যে এদিকে এদিকে, এই যে আমার শালি কিন্তু, হ্যাঁ এগুলো খারাপ শালি। আর এই যে দেখো লেবু আছে, ভালো গলা বলবো না। এই যে নিম পাতা আছে, শুধু খারাপগুলো কিন্তু এটা বলছে আমার শালিকে খাওয়াবো। লাল টকটকা এনেছি। ভালো আর এই যে জিনিস রসুন আছে অনেক। রসুন শালির জামাইকে খাওয়াবো। তোমাকে লাগবে। এই যে পকড়ি আছে, শালির জামা বলে খাবে বলে। আমি শালির জামাকে দেখাচ্ছি, ওর বাইরে গিয়েছে, ও আসলে আমি দেখাচ্ছি। পাঁচও আছে। আর টোটালি আইটেম একটু রিভিউ করে দাও একদম সুন্দরভাবে। তাই গেমটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো, স্কিপ করবা না, ফুল ভিডিওটা দেখো, লাইক আর শেয়ার আর কমেন্ট করে দিবা কেমন হয়েছে, দেখতে থাকো। এই যে ও জিজু বসো, ও উঠে নি আগে। আচ্ছা, তো স্টার্ট করতে চলেছি এখন। গেমটা পুরো ইন্টারেস্টিং হবে, দেখতে থাকো। এই যে চলো, তো চলো বাবা স্টার্ট, ঘোরাও এটা। ঘোরাও। সামনে বড় ওইখানে ঘোরাবে। এই হ্যাঁ না চিকেন পকোড়া। চিকেন পকোড়া ফার্স্ট। হাততালি হাততালি। তারপর জিজু আমি লঙ্কাটা নিতে চাই, দেখি লঙ্কা বলে খাওয়া হবে বলে আমাকে। হ্যাঁ ঠিক আছে খাবো, পাইছি ভালো, এই যে ভালো। আমার কপালে যে কি আছে? খেলাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কিছু আছে না না রসুন এই দেখো, এই যে রসুন নে দাও। কেমন নাও তাড়াতাড়ি নাও। খেতে লাগবো, খাও খাও। রসুন খাচ্ছে। তো হয়ে গেল। আচ্ছা, এখন আমার টান। তোমারটা এই যে আমার শালির টান। না আমি তো ভালো কিছুই পাবো, আমি তো কিছু ভালো খাবার। দেখি তো চলো। ও মা ও ঘুরছে না তো।
তো তাহলে আচ্ছা ঠিক আস্তে আছে কথা বলি, এত জোরে না। আরেকবার দিই হ্যাঁ হ্যাঁ জোরে জোরে জোরে। হয় না তো কিভাবে দিই না তো ঘুরো, ঘুরাও তুমি তো পকোড়া পকোড়া সব উড়াই দিবা। আমার কিন্তু আগে এটা ছিল না না হবে না হবে না ওটা চিটে ওই আগে আচ্ছা ঠিক আছে দেখো বন্ধুরা এই যে লবণ পড়েছে লবণ খাবো লবণ। এই যে খাচ্ছি হ্যাঁ না না তুমি এটা খাইলে হবে না, আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো। এটা পায়েস নাকি হ্যাঁ, লবণ খাওয়া দিছি 1 চামচ, পুরো ফুল চামচ চামচ লবণ খাওয়া কিচ্ছু এই হবে যে না। এখন আমাদের জামাই এই যে, এদিকে দাও, এদিকে দাও। তুই জুম করে মানে এই যে যখন হ্যাঁ। দিছো নিচেরটা দিছো দাঁড়াও, না দাও ওইটাই অফ করা ছিল আচ্ছা তুমি আবার শুরু করো দাও অফ করা ছিল। হ্যাঁ আচ্ছা দাও ঘোরাও ঘোরাও। নি হয় নাই, হয় নাই। কথা ছিল কিন্তু হ্যাঁ নিম কি পাতা কথা ছিল? লবণ লবণ না না বাহ, যাও, পার্টনারশিপে আছে তোমরা দুজন এখন চিপস আবার এই যে, আমরা রসুন আর লবণ রসুন আর লবণ। কি বাজে হয়ে গেল এই যে এখন বাবা এখন? বাবা, না না তুমি ঘোরাও ছোট বাবা। এই এটা হয় না হয় না, এটা এখানে রাখবা, এখানে। এখানে এখানে চকলেট চকলেট। চকলেট হ্যাঁ হ্যাঁ এখন খাবা না পরে খাবা রেখে দাও, সাইডে রেখো। জমাও হ্যাঁ তো অ্যাকচুয়ালি 1 রাউন্ড হয়ে গেছে। 1 রাউন্ড হওয়ার পরে মোটামুটি আইটেম কয়েকটা কমে গিয়েছে, দেখতে পাচ্ছো কমে গিয়েছে। এখন আমার টান, দেখি আমি কি পাই, দেখতে থাকো। নিম পাতা। ভিডিও নিয়েছে নিম পাতা নিম পাতা, ওইদিকে ওইদিকে খুশিটা দেখো, ওইদিকে খুশিটা, ওইদিকে খুশিটা দেখো। ওই যে খাও নিম নিম পাতা পাতা। খাও আরে খাও তাড়াতাড়ি পুরো খেতে দেবো? হ্যাঁ না, আরো না, তিতা। তিতা আছে, না এটা থাকবো এটা থাকবো? থাকবো খারাপ জিনিসগুলো থাকবো। তো বন্ধুরা দেখো এখানে জিনিস কিন্তু মানে খাবার জিনিসগুলো কমতে শুরু করে দিয়েছে তো না কমালে তো হবে না দেখো কতগুলো আইটেম তো এখানে অনেক কিছু এখনো আছে। মেন জিনিসগুলো বাকি আছে আমাদের, এখনো মেন জিনিসগুলো বাকি আছে। তো এখন হলো গিন্নির টাইম। নিম পাতা হয় নাকি? নিম পাতা, নিম পাতা। লবণ না, না, যে- লবণ লবণ না লবণ না লবণ নাই যে লবণ। এটা পরে খাবো এখন খাবো না ঠিক আছে, পরে খাবা? সবাই মিলে হ্যাঁ। আশেপাশে জমিয়ে জমিয়ে রাখছে এই যে এদিকে নাই আমার মোবাইলে একটা। তো এখন খাবার টান এই যে আমার আমি না এটা ঘুরছেই না কেন জানি হয় না ঘুরাও, জোরে ঘুরাও, অল্প জোরে লাগাও, শক্তি লাগাও। গরম লাগছে ওইটা যেন পাই টিক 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 এটা কি খাবো না মাখবো আচ্ছা খাইটা মুখে রাখো। মুখে মাখো এটা এমন না এই নাম তাহলে তোমাদের মাখতে হবে এটা সবাই এই যে এমন। আচ্ছা তো এইবার এবার তোমার টান, এদিকে আসো ক্যামেরাম্যান। করে দিছি। এইদিকে এই যে লেস। আমি সবসময় খারাপ পাই না। তুমি একটা ভালো পাইছো না এই যে আমি দুইবারই খারাপ গরমের পাইলাম মধ্যে ঠান্ডা ঠান্ডা হ্যাঁ তো এখন আবার বাবু এখন বাবু বাবু হ্যাঁ ছোট বাবু না না ভালো করে ঘুরাও হ্যাঁ তুমি যেন লবণ খাও হ্যাঁ খারাপ নিম পাতা। না সব ভালোগুলো কুরকুরে সব ভালোগুলো যেতেছে গা আর আমার ভাগে ভালো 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 সব চাইতেছে গা। এখন মাঝখানে মাঝখানে ভালো এখন আমার টান, আমার টান। মাঝখানে দাও তো এখন তো আইটেম মোটামুটি অল্প কমে গেছে। দেখি এখন কি কপালে জুটে, সব খতরা খতরা আইটেম এখন বন্ধুরা, সব খতরা খতরা আইটেম। লঙ্কা, নিম পাতা, রসুন, এগুলো ভালো এটা তুমি আটা। একটা পাও নাই আটা। ছাড়ো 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 ছাড়ো, এদিকে ধরে না, ছাড়ো। স্টার্ট করছি, দেখতে পারছো। না না ওটা বাইরে যেয়ে কি খাও বাইরে যেয়ে তো খাবাই না বন্ধুরা কি বলেছিলাম
তো আমার কথা মিললো কিনা? তো দেখো তুমি একটা নাও, আমি একটা, এই যে দুইটা। কি হবে? খাও। সবগুলো ভালো হচ্ছে, ভালো হচ্ছে। খাচ্ছি কিন্তু যা ইস, ভালো হচ্ছে বাবা। হ্যাঁ। যাও গরমে আরো শরীর গরম হয়ে যাচ্ছে। এমনি দেখো প্যান্টেন এটা খাও, তুই এটা খাও। প্যান্টেন বন্ধ করে রেকর্ডিং করছি, তাও ঝাল লাগছে, বাপ রে বাপ। হচ্ছে এখন দিদি, তোমার সাইজ দেখা যায়, উপরে তোলো। দাও, এই যে দেখো চোর আমার স্প্রাইট চুরি করে পারলাম খাইতেছে। না, এত ঝাল লাগতেছে। কি খাওয়া দিছে, তিনটা লঙ্কা খাওয়াইছে, মানে তিনটা ইস, না পারতে এটা খাইতেছি। এটা আমিও হয়েছি। না দিদি, অল্প চিটিং করলাম, কিন্তু উপায় নেই, অল্প চিটিং করলাম, এই কিন্তু এটা আমার খাইতে লাগবো, একদম শেষ, আমি অবস্থা শেষ। দিদি তুমি আগে খাই নিতে ভালো করতে। হচ্ছে আর না, এটা আমার। আচ্ছা নাও নাও নাও। চলো উড়াও। আমি এখন চাউমিন পাই, আমার অনেক খিদাও পেয়ে গেছে। আমার চাউমিন, চাউমিন লেবু না, please। লেবু লেবু লেবু। দুইবার খাইছো রসুন। নাও, খাও খাও। খাও। কি বিচ্ছিরি, কি টেস্ট। খাও, শুনতে হবে না, খাইতে মুখে দাও হবে। না। আমার লঙ্কা খাওয়াছিল মনে আছে? কি গন্ধ। এই তো মজা। আমার রাজি হয়েছে। আমার দেখো, আচ্ছা দাদা রেডি ভাগ্য দেখো। রেডি। আমার ভাগ্য দেখো। খাইছো? আচ্ছা আমাদের বর্তমান রসুনটা হাঁটায় দিলে কি রসুনটা তো শেষ হয়ে গেছে, রসুনটা হাঁটা দাও, বহুত বার করে গেছে রসুনটা। লবণটাও সরে দিই। লবণটা থাক, হবে? লবণটা থাক। লবণটা একবার হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরাই। দাঁড়াও। পুরো। আমি একটাও খাবার পাই নাই। আমি পাই নাই, খালি বন্ধুরা খালি চিপস পাইছি। আমি তাও পাই নাই। না ঘুরাইলাম। হ্যাঁ পুরো। জোরে জয় মা কালী। চোর মাকালি লেবু। লেবুটা তো আমি খাওয়াই দেবো, দাঁড়াও আমি খাওয়াই দেবো। আই দিদি না আমার 3-4টা লেবু খাওয়াইছো। লেবু না লঙ্কা। গোটা লেবু। হ্যাঁ। আমার লেবু হয়েছে লাগতো। দিদি অফ করে দাও নিচেরটা। এই যে অফ করে দিছি, হচ্ছে না? আবার প্লেট আচ্ছা এই তো এবার ঠান্ডা গরম হবো। এখন আবার এই যে বাবা এদিকে, হ্যাঁ আমি চাউমিন খাবো। চাউমিন খাবা? তো ঠিক আছে, ঘুরাইতে হবে, নাহলে তো পাবা না। আমি না একটাও পাই নাই, ধুর আমার কাছে কপালটাই খারাপ। আমি যাও ভালো পেয়েছি, আমারটা চুরি করে নিয়ে গেছে। আমি তো একটাও পাই নাই। লেবু। না কিচ্ছু লেবু পাই না। কিছুই পায় না, এরা খালি কিছুই পায় না, তোমার আরেকটা পকেটটা। আরেকটা না খাবো, খালি খালি। আচ্ছা নাও না, আরেকটা খাবো, হ্যাঁ ঠিক আছে। এ আটা। যতবার খাওয়া ভালো। ভালো, ভালো। এবার বসো। নিচে দাও। আমাদের তো আমার রাউন্ড এখন চলছে, তো দেখতেই পাচ্ছ একদম কি, তো দেখতেই পাচ্ছ মোটামুটি আইটেম মোটামুটি এখন কমে এসেছে, তো দেখা যাক এবার আমার কপালে কি আসে। লঙ্কা, আবার লঙ্কা। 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 এই খেল দেখা দে। পাস না পাঁচ না, ওই যে ওদিকে খালি দিদি কিছুই না। ঘুরাও, দিদি এটা তো শেষই হবে না খেলা। তাড়াতাড়ি চলো, দাও না, তো এখন আমরা তাড়াতাড়ি। চাউমিন। লেবু না খালি কিছু। খালি লেবু, লেবু, লেবু। ওটা লেবুই হবে। নাও, লেবু। না নাও। তো দিদি এত লেবু খেতে পারবে না। লেবুটা সরাই দিই নাকি? হ্যাঁ। লেবুটা বহুত বার না, কমাও, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এটা এখন আমি- স্টার্ট করো, 4টা আইটেম আছে, দেখি কার কপালে কি আছে। এই যে এটা খাবো। এটা তো সবাই যাচ্ছে। রাবণ। এদিকে নিয়ে বসাও। তো এটা চলো, আমার। ঘুরাই, হ্যাঁ? হ্যাঁ আমার খাবারের উল্টায় না পড়ে এটা, আমি তো ঘুরাইতে পারি না খাবারই। লঙ্কা। লঙ্কা, এবার লঙ্কা। লঙ্কা। খাওয়া দাও। আচ্ছা লঙ্কাটা তো জিজু পাইছিল একবার, এটা তো হাঁটানো হয় না। যাও, হয়ে গেছে। একবার আমিও খাওয়া দিব। তো লঙ্কাটা সবাই লঙ্কা তাহলে সাইড হয়ে গেল। এখন আমাদের হাতে আইটেম আছে 3টা, 5 দুটা। ঘুমাবো।
সবাই যেতেছে আমিও যেতেছি ও খারাপ তো না না, নিয়ে যাও। বাবা তোমার কিছু পায় না খালি ঘুরাও বাবা, জোরে করো ঘুরাও। করো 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 না কিছু পাও না এরকম বলে আউট কিন্তু এবার থেকে এরকম বলে আউট চিজ পাইছে ওইটা এটা তোমার চান আমারটা এটা এখন কাটটান ওই তো পায় দেবে। হুম। তো বন্ধুরা দেখো, লাস্টে যে এটা ছিল, এতক্ষণ যা পেয়েছি সব খারাপ, একটাও কিন্তু আমি ভালো পাই। আমার আর তো এটাই- আজকে ভালোই খাওয়া হইলো আর এই যে বহুত এটা ভালো last টা খাওয়াটা দেখো, খাওয়াইলো। ভালোটা পেয়েছি। তো এখন দেখা যাক আমি শালের থেকে একটু ভাত মারতে পারি কিনা তো চলো তো আমার আজকে যা dinner, মানে আজকে যা dinner- কিছু পেয়েছি সবাই এই যে দেখো এদিকে। আজকে উইনার হইলো এই যে এই মশাই হ্যাঁ। এই একটু হাসি দাও হ্যাঁ? কতগুলো আইটেম নিয়ে বসে রয়েছে দেখো বন্ধুরা, কতগুলো আইটেম নিয়ে বসে। আচ্ছা, আর আমার এখানে দেখো সব খারাপ খারাপ জিনিসগুলা, তিতা করলা, তিতা করলা বলে নিম পাতা, রসুন, লঙ্কা, লেবু সব আমার কপালে। আমারগুলো আমার একটা লেবু হয়েছে আর এই যে লবণ লেবু। খাওয়া হয়েছিল এখন। আচ্ছা দিদি এদিকে তো খাবারটা কেমন লাগলো বন্ধুরা জানাবা একটু। আর শালির বাসায় এসে অল্প ফুর্তি সুর্তি করলাম। আর প্লিজ ভিডিওটাকে সবাই দেখেছো, লাইক শেয়ার কমেন্ট করেই যাবা। আর সাবস্ক্রাইবটা করে দিবা, কেন কি আগের পরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো আজকে ভাবলাম শালি বাড়ি এসেছি, তো আমার একটা ভিডিও দিতে লাগে। তো শালি বললো যে শালি অ্যাকচুয়ালি শালিরও চ্যানেল আছে, এইদিকে তাকাও, ও চ্যানেল আছে। তোমার চ্যানেলের নাম কি বলে দাও? বর্ষা ব্লগ চ্যানেল। বর্ষা ব্লগ চ্যানেল। আর সবাই শালিকে গিয়ে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমাকেও করো তোমরা। আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের জন্য বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভাতরান শো হ্যাঁ এই কি ওর একটু সার্টিফিকেট পাওয়া ইচ্ছা করে বানাই না, বানাই নাই কেন চাকরি বাকরি কি আর হবে?